শেষ পর্যন্ত ঠিক হলো তুমি আকাশের দিকে উঠে গেলে আমি নেমে যাব সমুদ্রের দিকে। কিন্তু তুমি তো উঠতে জানো না মোটেও, আর আমিও শিখিনি সাঁতার। তবে উপায়, সমুদ্র থেকে উঠে এলো এক সমস্ত পুরুষ তিমি। সে আমাকে নিয়ে গেল জলে, আর এক ফুটফুটে আকাশ পরি নেমে এসে ওপরে নিয়ে গেল তোমাকে। পরীর বুকের থেকে অমৃত পান করে ঘোর লাগলো তোমার চোখে। অজানা অচেনা মহাশূন্যে সহস্রাব্দ ধরে হলুদ ঘুমে আচ্ছন্ন হলে তুমি, আর আমিও রমণ ক্লান্ত তিমিটির পাশে প্রকাণ্ড ঢেউয়ের নিচে স্বচ্ছ নীল বালুচরের মতো স্থির নিষ্প্রাণ। হাজার বছর পরে যখন অনিবার্য ঘুম ভাঙা এসেছে আমারও তোমার চোখে, কোথায় পড়ি তিমি বা কোথায়? তোমাকে হারানোর অসহ্য দহনে পুড়ে খাক হয়ে যাচ্ছে আমার বুক, আর তুমিও চির বিরহিত যন্ত্রণায় দুহাত লগ্ন করে ডাকছো আমায়। মহাশূন্যের ওপার থেকে সেই ডাক আমি আজও শুনতে পাচ্ছি।